খক খক কাশি বা হ্যাকিং কফ শীতকালেই বেশি বৃদ্ধি পায়। রোগটি সাধারণত বৃদ্ধদের বেশি হয়। তাই আজকের ভিডিওতে রোগটি চিকিৎসার জন্য 5টি এ গ্রেড ঔষধের গুরুত্বপূর্ণ লক্ষণগুলো এমনভাবে আপনাদের সামনে তুলে ধরব যাতে ঔষধ নির্বাচনে বিশেষ সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি শুরু করার আগে হ্যাকিং কফ বা খক খক কাশি অথবা বুক ফাটানো কাশির শব্দ শোনানোর প্রয়োজন এবং এর প্রকৃতি কী রকম এ বিষয়ে একটু বলার প্রয়োজন। আপনারা প্রথমে একটু দয়া করে শুনুন এই হ্যাকিং কফ বা খক খক কাশির আওয়াজটা কী রকম হয় একটু শুনুন। হ্যাকিং কাশি কিন্তু হুপিং কাশি নয়। এ কাশির প্রকৃতি হচ্ছে পরস্পর অনেকগুলো কাশি হতেই থাকে, মানে এক নাগাড়ে অনেকগুলো কাশি হতেই থাকে। রুগী দম নেওয়ার সময় পায় না। কাশির ধমকে মনে হয় বুকটা ফেটে যাবে। কাশি সরল এবং শুষ্ক দুটোই হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে প্রচুর গয়ের ওঠে। নাম্বার 1 রেমেডি অ্যালুমিনা। এর রুগীরা শীতকাতর, উত্তেজিত এবং ভীতু। রোগা, শুষ্ক, শীর্ণ যেসব ব্যক্তি কোনো পুরাতন রোগে কষ্ট ভোগ করেছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি অধিক উপযোগী। এই অ্যালুমিনা ঔষধটি যে সমস্ত ব্যক্তিরা রোগা, শীর্ণ, জীর্ণশীর্ণ আর কি, এবং যারা হয়তো যে কোনো রোগে দীর্ঘকাল ধরে ভুগে আছেন তাদের যদি এই রোগটা হয় তাহলে এই অ্যালুমিনা ওষুধটি তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে কার্যকারী। কাশি শ্বাসনালী সুরসুরনি হতে বৃদ্ধি পায়। শ্বাসনালীতে মনে হয় সুরসুর করে, তার জন্য কাশি বৃদ্ধি পায় এবং প্রচুর গয়ার ওঠে। গয়ারও কিন্তু খুব বেশি পরিমাণে ওঠে। লবণ ও ঝাল জাতীয় খাদ্য খেলে কাশি বৃদ্ধি পায়। লবণ আর ঝাল জাতীয় খাদ্য খেলে যে সমস্ত খাদ্য সহজে হজম হয় না রুগী সেই সব খাদ্য খেতে চায়। অ্যালুমিনার এটা একটা ভীষণ ভালো বৈশিষ্ট্য মানে খুব গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। অ্যালুমিনার রুগীরা কিন্তু এই অখাদ্য কুখাদ্য বেশি খেতে চায়। নাম্বার 2 রেমিডিস আর্সেনিক অ্যালবাম। রোগী শীতকাতর এবং অস্থির এবং পরিষ্কার পরিচ্ছন্ন মানে দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন এমনটা কিন্তু নয়, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়। কাশি ফেনা সাবানের যেমন ফেনা থাকে, কাশিটা দেখতে কিন্তু অনেকটা ওরকম ফেনা। কাশি রাত্রে চিত হয়ে শুলে বৃদ্ধি পায়। কাশিতে প্রচুর গয়ের ওঠে এবং শ্বাসনালী সুরসুর হতে বৃদ্ধি পায়। কাশিতে কিন্তু গয়ের ওঠে এবং ওই শ্বাসনালীর সেই সুরসুর ভাবটা থাকে, তার জন্য কিন্তু কাশিটা বৃদ্ধি পায়। আর্সেনিকের রুগীদের অত্যন্ত পিপাসা থাকে কিন্তু বারবার অল্প পরিমাণে জল পান করে। নাম্বার 3 রেমেডি ন্যাট্রামিউর। রুগী গরম কাতর এবং দ্রুত গতিশীল। ন্যাট্রামিউরের রুগীরা কিন্তু গরম কাতর, অন্যদিকে দ্রুত গতিশীল, সব বিষয়ে দ্রুত গতিশীল। তারা কাজকর্ম দ্রুত গতিতে করে, কথাবার্তাও দ্রুত গতিতে বলে আর কি। কাশি রাত্রে চিত হয়ে শুলে বৃদ্ধি পায়। ন্যাট্রামিউরের রুগীরা বসে থাকার সময়ে, শুয়ে থাকার সময়ে, এমনকি ঘুমের সময়ে পা দুটি অনবরত নাড়তে থাকে। এই যে একটা লক্ষণ, এইটা কিন্তু বিশেষ একটা লক্ষণ। ওরা বসেই থাকুক ন্যাট্রামিউরের রুগীরা, শুয়েই থাকুক, অনবরত কিন্তু পা দুটি এরকম নাড়তেই থাকে। রুগী লবণ ও তিক্ত খাবার পছন্দ করে। নাম্বার 4 রেমেডি ফসফরাস। রুগী শীতকাতর, বুদ্ধিমান। কাশি রাত্রে চিত হয়ে শুলে বৃদ্ধি পায়। গয়ের ফেনা এর যে গয়ের ওঠে সেই গয়ের কিন্তু ফেনা এবং শ্বাসনালী সুরসুর হতে কাশি বৃদ্ধি পায়। ওই শ্বাসনালী সুরসুর করে ওঠে, সেই সময়ই কাশিটা বৃদ্ধি পায়। এর রুগীর কাশিতে কাশতে কাশতে ঘাম বের হয়ে যায়। এই খুব সুন্দর একটা লক্ষণ। ফসফরাসের রুগীদের কাশি থাকলে কাশির সঙ্গে ঘাম থাকে, কাশতে কাশতে ঘাম বেরিয়ে যায়।
রুগীরা প্রবাসে থাকতে পারে না। ফসফরাসের রুগী কোথাও বেড়াতে গেলে সেখানে রাত কাটাতে পারে না, অস্বস্তি বোধ হয়। নাম্বার 5 রেমেডি সিপিয়া। রুগিনী শীতকাতর এবং রাগী। রুগিনী কেন বলা হয়েছে? এই সিপিয়া মেডিসিনটি মহিলাদের জন্য স্পেশালভাবে কার্যকারী, তার জন্য বলা হয়েছে। রুগিনীদের নিতম্ব এত সরু যে পিছন থেকে দেখলে এদেরকে পুরুষ বলে মনে হয়। নিতম্ব মানে এই পিছনের যে মাংসটা, এই মাংসটা খুব পুষ্ট হয় না সিপিএ রুগীদের, এই জন্য পিছন থেকে মনে হয় যেন পুরুষ ছেলের মতো। কাশি রাত্রে চিত হয়ে শুলে বৃদ্ধি পায়। কাশিতে প্রচুর গয়ের ওঠে এবং শ্বাসনালীর সুশরীরে হতে কাশি বৃদ্ধি পায়। খুব তাড়াতাড়ি ফিরে আসবো এরকম নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।